হ্যালো, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে ছোট একটা এমডিফায়ার বোর্ড নিয়ে আসলাম। এই বোর্ডটি হচ্ছে 60 ওয়াটের একটি বোর্ড। এটা ক্লাস জি এমডিফায়ার বোর্ড। এটার মডেল হচ্ছে XY P150W। এটা মডেল নাম্বার। তো এটার সাথে আমি একটি ডিসি জ্যাক লাগাই নিয়েছি। তো এটা হচ্ছে পাওয়ার দেওয়ার জন্য। তো এটা সম্পূর্ণ কানেক্টারের উপর। তো এটা 6টা কানেক্টার দেওয়া আছে। তো আমি ডিসি পাওয়ার জ্যাকটা লাগাই নিয়েছি এভাবে। তো আপনারা চাইলে এইভাবেও লাগাইতে পারেন, আবার চাইলে ডাইরেক্ট সরাসরিও তার দিয়েও লাগাইতে পারেন। তো আমি স্পিকারের তারগুলো কালেকশন করে নিচ্ছি। তো সবসময় দেখে লাগাবেন, প্লাসটি প্লাসে মাইনাসটি মাইনাসে ওইভাবে লাগাবেন। তো বোর্ডটা ভালো বাজবে। তো আমি এটার দিক থেকে শুরু করতেছি। তো সাদাটি হচ্ছে যে প্লাস সাইড। তো এটার প্লাস সাইড হচ্ছে এই পাশে। তো আমি প্লাস সাইডে লাগাই নিচ্ছি। এটি মাইনাস সাইডটি পরের পিনে এভাবে। মাইনাসটি মাইনাসে লাগাই নিলাম। তো এটি হচ্ছে প্লাস সাইড। তো এখানে শেষের পিনটা হচ্ছে প্লাস সাইডে লাগাই নিলাম। তো এইভাবে লাগাইতে হবে, দেখে লাগাইতে হবে সবসময়। স্টুডিও 60 ওয়াটের এমডিফায়ার বোর্ড। এটি মাইনাস সাইড। মাইনাসটি মাইনাসে দিলাম। এই যে কালেকশন দেখুন, এদিকে দেওয়া আছে পিছনে এটি প্লাস, এটি মাইনাস, এটি প্লাস। পাওয়ার ইনপুটেরটাও দেওয়া আছে, এটি মাইনাস সাইড, এটি প্লাস সাইড। তো এইভাবে দেওয়া আছে কানেক্টেড। তো আমি পাওয়ার দিচ্ছি। পাওয়ার দেওয়ার জন্য এটি 12 থেকে 24 ভোল্ট আউটপুট দেয় 5 এম্পিয়ারে। তো আমি 15 ভোল্টে সেট করছি। তো আমি লাইনটি দিচ্ছি। তো এই জ্যাকটি এই জন্য লাগানো, দেখুন পাওয়ার আসছে, ব্লুটুথটি পেয়েছে। তো আমি ব্লুটুথটা কানেক্ট করে নিচ্ছি। দেখুন এটার হচ্ছে যে XY P50W এটার মডেল কানেক্ট হয়েছে। তো আমি মিউজিক প্লে করতেছি, দেখি কেমন বাজে।
বন্ধুরা দেখতেছেন এটাও ভালো বাজতেছে, সেরকম বাজতেছে। এটা ক্লাস ডি এমপ্লিফায়ার বোর্ড, ব্লুটুথ 5.0 লেন্সের। তো এটা 60 ওয়াটের একটি বোর্ড, এটিও ভালো বাজতেছে। দেখুন একদম ইজি, ছোট একটি বোর্ড। তো চাইলে এই বোর্ডটি আপনারাও ইউজ করতে পারেন। বোর্ডটিও খুব ভালো বাজে। ব্লুটুথ বোর্ড বানাইলে, বক্স তৈরি করে যদি বানান তাহলে সেরকম বাজবে। তো এই হচ্ছে রিভিউ, সাউন্ড টেস্ট। তো আপনারা চাইলে এই বোর্ডটি ইউজ করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।